বৃষ্টি নাকি টস, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ভাগ্য আটকে গেল কিসে? ঘরের মাঠে পাঞ্জাবের কাছে অসহায় আত্মসমর্পণ, কেন এমন দশা? বৃষ্টি বাধায় 2 ঘন্টার বেশি দেরিতে মাঠে গড়ায় টস। পাঞ্জাব অধিনায়ক সিদ্ধান্ত নেন চেস করার। পেস আক্রমণ দিয়ে শুরু, পাওয়ার প্লেতে আর্শদীপের শর্ট লেন্থ অ্যাটাক। এখানেই থেমে যায় ভয়ঙ্কর ফিল শট। নিজের দ্বিতীয় ওভারে বড় শিকার শর্ট বলে আঘাত হানে বিরাট কোহলির আত্মবিশ্বাসে। অধিনায়ক পাটিদার চেষ্টা করলেও বেশিক্ষণ টিকতে পারেননি। এরপর তাসের ঘরের মতো ভেঙে পড়ে আরসিবির ব্যাটিং অর্ডার। আরসিবি শিবিরে তখন চিন্তার ভাঁজ, 2017 সালে 49 রানের সেই কালো স্মৃতি কি আবার ফিরে আসবে? তবে বাকি গল্পটা টিম ডেভিডের। ব্যাট হাতে এবারের আসরে যেন আরসিবি ত্রাতা হয়ে উঠেছেন তিনি। এক প্রান্তে লড়াই করে গেলেন একাই, মনে হচ্ছিল শেষটা দেখেই ছাড়বেন তিনি, আর সেটাই করলেন ডেভিড। ইনিংস শেষে ঝড় তুললেন ব্যাটে। 95 রানে থামে আরসিবির ইনিংস। উঠতে থাকা পাঞ্জাবের কাছে এই স্কোরটা মামুলি বলাই যায়। তবে ম্যাচটা জমিয়ে দেয় আরসিবির বোলাররা। জশ হেজেলউড আর ভুবনেশ্বর কুমার নামলেন অলআউট অ্যাটাকে। স্কোরবোর্ডে তখন পাঞ্জাবের 53 রান 2 উইকেট। নিজের দ্বিতীয় ওভারে হেজেলউডের আগ্রাসী বোলিং, ফলাফল 53 রানেই 4 উইকেট। তবে কি আবারও আইপিএলে লো স্কোর ডিফেন্ড? না, তেমন কিছু আর হয়নি। পাঞ্জাব ব্যাটার ওয়েধেরার কাউন্টার অ্যাটাক সামলে নিয়েছে সবকিছুই। মার্কাস স্টোয়ানিসের জয়সূচক ছক্কাটা গোটা চেন্নাই স্বামী স্টেডিয়ামকে স্তব্ধ করে দেয়। পাঞ্জাব জয় পায় 5 উইকেটে। পাঞ্জাবের জয়রথ যেন থামছেই না। ব্যাটিং বোলিং সবকিছুতেই আয়ারের দল 100-তে 100। এবারের আসরে কোথায় থামবে তারা? অপেক্ষাটা সময়ের হাতেই থাকুক। প্রত্যয় হক কাব্য, খেলা 71।